মাদক কাপ সিরাপ সহ গ্রেপ্তার এক ধৃতের বাড়ি মালদার কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ওপারের ভারতীয় ভূখণ্ডের 200 দিঘি বাগানবাড়ি এলাকায়। তার কাছ থেকে উদ্ধার 387 বোতল মাদক কাপ সিরাপ ফেন্সিডিল। অভিযুক্তর নাম কবির শেখ, বয়স 25, ভারত বাংলাদেশ সীমান্তের গোপালনগর ও শ্মশানী এলাকার মধ্যবর্তী কাঁটাতারের ওপারের ভারতীয় ভূখণ্ডের গ্রাম 200 দিঘিতে। সেই কাঁটাতারের ওপারে এক গ্রামে একাই থাকত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাঁটাতারের ওপারে থাকার উদ্দেশ্য একটাই ছিল, পাচার করা। বাংলাদেশে কাপ সিরাপ পাচার করার উদ্দেশ্য কাঁটাতারের ওপারে এসেছিল সে। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় কালিয়াচক থানার পুলিশ। হাতে নাতে ধরা পড়ে যায় ওই ব্যক্তি। ব্যুরো রিপোর্ট, নিউজ ফর বেঙ্গল। অর্পিতার বাড়িতে আর এখানে কি হবে কালিয়াচক কি কেসের টাকা হবে? নার্কোটিক ছাড়া জমি গাছের টাকা পাইতে হবে। জমি গাছে থাকলেও এটা এখন দাম কি? This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.